বেবি এদিকে তাকাও বেবি হাই বেবি এদিক ঘোরো হাই গুড মর্নিং হাই বন্ধুরা আমার মা একটা গান করবে গান শুনো এনজয় করো সেদিন দুজন দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে ভুলো না ভুলো না ভুলো না ভুলো না সেদিন দুজনে দুলেছিল বনে ফুল ডোরে বাঁধা ঝুলনা সেদিন বাতাসে ছিল তুমি জানো আমিও আছি এখানে লুকিয়েছিলাম প্রিন্সেসকে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম কি করে
দেখো প্রিন্সেস পদ্মা এবং প্রিন্সেস পদ্মার মা বাইরে, আমাদের এখানে সাদা হয়ে গিয়েছে। না একটু কাজ করে হাত দিও না, ঠিক আছে? বাইরে আমার ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা।
রাতে ডিনার বানিয়েছি আমি মুসুরির ডাল, সালাদ, পাপড় ভাজা, ডিম ভাজা, আলু সেদ্ধ, সাদা ভাত। এই যে আমার সোনা মা এখানে আছে। ওই বেবি কই? বেবি কই? বেবি কই? হাই, তো আমরা ডিনার কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে মেয়ের সাথে খেলা হচ্ছিল, তাই এখন আর ভিডিওটা কন্টিনিউ করবো না। আমার মেয়েও ঘুমাবে বলে ডেকে যাচ্ছে বারবার। তো ভালো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থাকো, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ।